হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি টেকনিশিয়ান হাসান থেকে মাহমুদুল হাসান বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব উইন্ডো এসির 5 তারের বুলার মোটরের কানেকশনটা। আমরা দেখতে পাচ্ছি যে এখন বুলার মোটরের ডায়াগ্রামটা এখানে দেওয়া আছে। ডায়াগ্রামের ভিতরে এখানে 5টা লাইনের কথা উল্লেখ করা আছে। একটা হচ্ছে রেড, হোয়াইট, ব্ল্যাক, ব্রাউন, ব্লু। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে রেড এবং কি হোয়াইটটা হচ্ছে আপনার ক্যাপাসিটর লাইন, রেডটা হচ্ছে স্টার্টিং, হোয়াইটটা হচ্ছে রানিং, আর ব্ল্যাকটা হচ্ছে হাই, ব্রাউনটা হচ্ছে মিডিয়াম, ব্লুটা হচ্ছে লো। এখন আমরা কিভাবে এই মোটরটা ভালো আছে কিনা এটা টেস্ট করব, এটা আমরা সহজভাবে এখন দেখতে পারবো। যেমন আমি আগে থেকে